25 বছরের ইতিহাসে প্রথমবারের মতো ভারত মহাসাগরের উপকূলীয় দেশগুলোর সহযোগিতা সংস্থা ইন্ডিয়ান ওশান রিম অ্যাসোসিয়েশন, যাকে সংক্ষেপে আইওআর বলা হয়, এর চেয়ারম্যান হতে যাচ্ছে বাংলাদেশ। বুধবার অর্থাৎ 17 নভেম্বর ঢাকা আইওআর কাউন্সিল অফ মিনিস্টার সভা অনুষ্ঠিত হয়। এ সময় সংস্থাটির বর্তমান চেয়ারম্যান সংযুক্ত আরব আমিরাতের কাছ থেকে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরিটাইম অ্যাফেয়ার্স ইউনিটের সচিব খোরশেদ আলম এই বিষয়ে বলেছেন, সিনিয়র অফিসিয়াল বৈঠক আগামী 15-17 নভেম্বর অনুষ্ঠিত হয়েছে। মিনিস্টার পর্যায়ে বৈঠক হয়েছে 17 নভেম্বর। এই অনুষ্ঠানে সশরীরে 12 জন মন্ত্রীসহ 82 জন কর্মকর্তা যোগ দিয়েছে। পাশাপাশি ভার্চুয়ালি অনেকে যোগ দিয়েছে। বাণিজ্য, বিনিয়োগ, মৎস্য ব্যবস্থাপনা, দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা, পর্যটন ও সাংস্কৃতিক বিনিময়, সুশীল অর্থনীতি, নারী অর্থনৈতিক ক্ষমতায়ন, শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি সহযোগিতা এবং প্রাতিষ্ঠানিক ব্যবস্থা সম্পৃক্ততার ক্ষেত্রে বিধির বিষয় নিয়ে সভা আলোচনা হয়। বন্ধুরা, খবর ব্যাপারে আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।